হ্যালো বন্ধুগণ, এসে গেছি সারাদিনের সমস্ত কাজ বাজ সেরে তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখাবো আজকে আমরা ফ্রিজটা কীভাবে পরিষ্কার করি। দেখো ও কোলিং নিয়ে বসে গেছে পরিষ্কার করার জন্য, আর আমি ভিতরেরগুলো কাজগুলো পরিষ্কার করব, কারণ যদি ভেঙে যায় বুঝতেই পারছো কে দায়িত্ব নেবে। তোর বাবা একটা কথা ছিল না, ওই কথাটা মনে পড়ে গেল। কি একটা ছিল না, খুব ভাইরাল হয়েছিল, ওইটা সবাই করতো, দেখলে হাসিও পেতো বটে সত্যি। আর আর কাজগুলো তার জন্য আমি পরিষ্কার করছি, ওকে বলছি যে তুমি বাইরটা পরিষ্কার করো, আমি ভিতরটা করছি। আর আমাদের না সত্যি কথা বলতে ফ্রিজ অতটাও নোংরা হয় না, কারণ আমরা বেশি কিছু ফ্রিজে রাখি না, এঠো করিনি আর কি, কারণ ঠাকুরের ফল মিষ্টি রাখার জন্য আর কি কাজে লাগে বলো। যদি এঠো করে দিলে তাহলে তো আর কিছু রাখতে পারবে না। দুটো ফ্রিজ হলে ঠিক আছে, তো আছে দোকানে একটা আছে, তো ঘরে একটা, তার জন্য এটাকে এঠো করলাম না। তো দেখো ও সবগুলো খুলে খুলে দিচ্ছে, আমি মাজবো আর কি এগুলোকে। একটা নিয়ে গেছি, একটা মেজে আনবো, আর বাকিগুলো আস্তে আস্তে করে নিয়ে যাব। সব একসঙ্গে নিয়ে বেসিনে রাখা যায় না, ভয় লাগে। পুরো সমস্তটাই কাচের আর কি, প্লাস্টিকও আছে। তো ও খুলে দিবে, আমি পরিষ্কার করে ধুয়ে এনে টেবিলের উপর করে এই দেখো রাখছি, টেবিলের উপর রেখে বাকিগুলো নিয়ে যাচ্ছি। আর ওই দেখতে পাচ্ছ ফ্রিজের ভিতরটা কালো, কী জানি না পড়েছিল। তো ভাবলাম যে পরিষ্কার যখন হবে পুরোটাই হোক, এক থাক কেন করবো, পুরোটাই করে নিই। মাঝে মাঝেই আমি ফ্রিজটা পরিষ্কার করি, কিন্তু কি বের করি না সবগুলোকে, এমনিতে পুছে আনি আর কি। আজকে ভাবলাম না, পুরো বের করে একটু ভালো করে ডিপ ক্লিন করে নিই। তো দেখো একটা বাজে ব্রাশ ছিল, ওই ব্রাশটাকে দিয়েও কলিন দিয়ে ঘষে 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 পরিষ্কার করছে। একটু থাকে না কোনো সময় দেখবা, কিছু না বেশি হাতের দাগ টাগ থাকে, তার জন্যই আর কি, নাহলে এমনিতে ফ্রিজটা পরিষ্কারই আছে। আগে একটা ফ্রিজ ছিল, ওইটাকে দোকানে নিয়ে গিয়ে নতুন ফ্রিজটাকে ঘরে রাখা হয়েছে। আর আমাদের তো হাসবে, শোনো, মা ওরা তো ফ্রিজে কিচ্ছু রাখে না, সবজিও রাখে না, বলে ফ্রিজের সবজি টবজি খাওয়ার দরকার নেই, বাইরে রাখো, বাইরের সামনে দোকান বাজার আছে, ফ্রেশ আনো ফ্রেশ খাও, ফ্রিজে রেখে খাওয়ার কি দরকার। তো ভাবি কথাটা ঠিকই আছে, সামনে যখন আছে তো দরকার পড়ে না। যদি দূরে দূরে বাজার থাকতো এনে স্টক করে রাখা যেত। তো আজকে সমস্ত সারাদিনে কাজ করেছি, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করি নেই। তো ভাবলাম শেয়ার যখন করিনি, আজকে এই ফ্রিজ পরিষ্কার করাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর তোমাদের সঙ্গে কথা বলতে তো আমার খুব ভালো লাগে, জানো তো, কেন জানি না, আমি এমনিতেই একটু কথা বলতে ভালোই বাসি, পকর পকর করাটা আমার অভ্যেস বলতে পারো। অনেকে তো খুব ভালোই বাসে, অনেকে তো বলবে বাবা রে এত কথা বলে। সত্যি আমি খুব কথা বলি, আমার না আমার হাসি পায় পুরোনো দিনের কথা মনে পড়লে। আমার একটা বন্ধু ছিল, ও আর কি আমাকে বলতো, এই তোর খই ভাজা শেষ, আমি এত কথা বলতাম, ও আমাকে বলতো এই তোর খই ভাজা শেষ, আমি পের বেশি করতাম, তো তার জন্য সবার কাছে বলতো, ইস তোর মুখের পুরো রেস্ট নেই, তুই যদি ডাক্তারের কাছে কোনো দিন যাস তোকে বলবে ভয়েস রেস্ট, এত কথা কী করে বলিস, আর এত স্পিডে বলিস, আধা কথা বোঝা যায় আধা কথা বোঝা যায় না। আর আমিও হাসি, ভাবি ঠিকই, ওদের কথাটা আমি এখন মনে পড়ে ঠিক। আমি কিন্তু এখনও বদলাইনি, পুরো আগের মতো ওই বক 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 করেই যাই। বক বক করতে আমার ভালোই লাগে। আগে তো স্কুল থেকে এসে বা কলেজে থাকতে এসে সারা দিন কি হয়েছে না হয়েছে সব মাকে এসে বসে ভাত খেতে বসে আমার সব বলতে হতো। মা বলতো তুই এসেছিস, ওরাও এসেছে, দেখ ওদের মুখে, দিদি আর ভাইয়ের কথা বলে আর কি, ওদের মুখে কোনো কথা নেই, ওরা এসছে, হাত পা ধুয়েছে, ড্রেস চেঞ্জ করে খেতে বসে গেছে। আর আমি এই যে ঘরে ঢুকলো, মা ডাকতে ডাকতে দরজা থেকে ঢুকতাম, আর তো সমস্ত সারা দিনের বকবকানি আমার লেগেই থাকতো, আমি পের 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 করতে থাকতাম। আর এখন দেখো এগুলো আর কি পরিষ্কার করছি, ওই যেগুলোতে বোতলগুলো রাখি এগুলো ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তো ভাবলাম ক্যামেরাটা এখানে আনি, এখানে রেখে পরিষ্কার করি তোমাদের সঙ্গে শেয়ার করে করে। ও আর কি বলছিলাম জানো তো, কত বকাও খেতাম এই কথা বলা নিয়ে, যে এত কথা বলে মেয়েটা বাচাল, একটু কম কথা বলতে পারে না, সেই স্বভাবটা আমার এখনও রয়ে গেছে। আর জোরে কথা বলা, জানো তো আমার গলাটা পুরো ফাটাবাস, যাকে বলে আর কি, গলাটা একদম গানের গলাও যদি বলো একদম বাজে, কথা বলা আমার ভয়েসটা আমার একদমই সুন্দর না। জোরে জোরে করে কথা বলি, মানে সবাই বলবে যে এত আস্তে কথা বলে, তো আহুজা বলে আমাকে, জানো তো, এত জোরে কথা বলার জন্য। আমি টাকটাক করি না, কি আছে ভাই, সবার তো আমার মধ্যে এত বড় চড়া গলা না, না, সব কিছু পজিটিভলি নিতে হয়, সব সময় সব কিছুকে নেগেটিভলি না নেওয়াটাই ভালো বলো।
আর কি বলছি আমি জানো তো, আমার মানে আমি এত কথা বলি তার জন্যই হয়তো বা বলতে পারো, মানে আমার স্কুল ফ্রেন্ড, কলেজ ফ্রেন্ড এখন অনেক আছে দেখবে, মানে স্কুল থেকে যাওয়ার পর কলেজে গেলে বন্ধুত্বটা শেষ হয়ে যায়, কলেজ থেকে ইউনিভার্সিটি যাওয়ার পর শেষ হয়ে যায়, বা নাচের ক্লাসে, বা আমার না সবার সঙ্গে এখনও বন্ধুত্বটা আছে। কারণ কেউ কথা বলুক না বলুক, আমি তো একাই 100। আমি দেখা হলেই বলো, ওই এই ভালো আছিস, ভালো আছিস, কোথায় যাচ্ছিস, কতদিন হচ্ছে তোকে দেখি না। যদি আমি বুঝি ও আমাকে দেখে কথা বলতে চাইছে না, তো ও আমি বকবক করতেই থাকি, মানে অপর যে সাইডে আছে ওর কি আমার সঙ্গে কথা বলার ইচ্ছা আছে কি না আমি সেটা দেখা দেখি নেই, আমি কথা বলতেই থাকি, বকবক ও বলতে থাকে, তুমি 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 জানো ও তোমার সঙ্গে কথা বলবে কিনা, তুমি যে কথা বলছো ডেকে ঢুকে। মানে আমি এইভাবেই করি, আমি সবার সঙ্গে কথা বলতে ভালোবাসি, চাই আমার সঙ্গে কথা বলুক চাই না বলুক, জানি সব সময়ের জন্য এটা ভালো না, সবাই তো মানে কথা বলতে নাও চাইতে পারে না, কিন্তু আমি তো ডেকে হলেও কথা বলবো, পুজোতে বের হলে বা কোনো বিয়ে বাড়িতে গেলে বা কোথাও যদি আমি বাজারে গেলেও যদি দেখে নিয়েছি আমার পরিচিত কাউকে, আমি তো ডেকে কথা বলবোই বলবো। আগে তো হাসবো, তারপরে ভাববো "ইস, আমাকে দেখে হাসলো না, আমি হাসলাম, আচ্ছা আচ্ছা কী হয়েছে, থাকুক থাকুক না কথা বলুক"। মানে আমি এরকম একটা পাগল মানুষ, আমি কথা বলতে ভালোবাসি, আমি সবার সঙ্গে মিশতে খুব ভালোবাসি। মানে একটু বকবক করতে ভালো, কথা বলতে ভুল। আমি যখন গল্পে উঠো সবাই গল্প করতে বসি আমরা, তখন একাই আমি গল্প করে যাই, মানে আমি হই মানে বক্তা, সবাই থাকে আমার শ্রোতা, মানে গল্পের মাস্টার আমি, বুঝেছো তো, গল্প করতে খুব ভালোবাসি আমি। আমি এমন একটা মানুষ, ছোট বাচ্চা বলো আর মিডিল এইজ বলো আর আমার এইজ বলো আর আমার ঠাকুমার এইজ বলো, আমি সবার সঙ্গে মানে তালে তাল মিলিয়ে গল্প করতে পারবো, সব ধরনের টপিকসে আমাকে ফেলে দাও, আমি দেখবে কোনো মানে জমিয়ে দেবো জায়গাটা। বাচ্চাদের সঙ্গে আমার তো খুব বন্ডিং, জানো তো, ভালো, বাচ্চারা আমাকে খুব ভালোবাসে। বাচ্চারা কতটুকু ভালোবাসে সেটা বলতে পারবো না ঠিক, আমি ওদেরকে খুব বেশি ভালোবাসি, আমি বাচ্চাদেরকে পেলেই হলো, খুব ওদের সঙ্গে আমার পড়ে কিন্তু, জানো তো। আর যারা মিডিল এজ আছে ওদের সঙ্গে আমার পড়ে, আর আমার বয়সী যারা আছে তাদের সঙ্গে তো পড়েই পড়ে। আর ঠাকুমা যারা আছে ওদের সঙ্গে আমার ভালো পড়ে, কারণ আমার তো ঠাকুমা আছে, আমি জানি ঠাকুমাদের সঙ্গে কীভাবে কথা বলতে হয়, গল্প করতে হয়। আমি বক কন্টিনিউ করি। এখন দেখো এই যে ভয়েস ওভার দিচ্ছি, ফ্রিজের কথা বলবো কীভাবে পরিষ্কার করছে না করছে এগুলো নেই, আমি আমার গল্পই করে যাচ্ছি। আমার প্যারপেরি, আমি প্যারপেরির মাস্টার, বুঝেছো তো। মানে যদি আর কি মাস্টার ডিগ্রি পাওয়া যেত প্যারপেরিতে, সেটা আমিই পেতাম। আরে ও দেখাচ্ছে, দেখো এই বের করে রেখেছিল, সব রেখেছিলাম আমি পরিষ্কার করার জন্য, তারপর পুরো ডিপ ক্লিন হয়ে গেছে। এখন ওইগুলো এক এক করে ঢুকিয়ে দেবো আর কি। এই যে আমি দেখাচ্ছি, দেখো পুরো উপর নিচ পুরো পরিষ্কার করে নিয়েছে, পরিষ্কার করে এখন দেখবো টেবিলের উপরে, এই দেখো সমস্ত আমি মেজে রেখেছি। এটা ডিম রাখার, জীবনে কোনো দিন আমরা ডিম রাখিনি, এগুলো তো বরফ রাখার জানোই তোমরা। তারপরে ওই দেখো মেজে এনে পরিষ্কার করে মুছে দিয়েছি যাতে জল টল না থাকে। এখন ও একটা একটা করে সুন্দর করে সেট করে দিচ্ছে সবগুলো জিনিস, মানে ফ্রিজে আবার জিনিসগুলো এই দেখো সেট হয়ে গেল। এখন সব বোতল টোতলগুলো আবার রেখে দেব। আর এটাতে রাখবে আইসক্রিমের যে আইস বক্সটা, আমাদের ফ্রিজের জলটাও খুব কম রাখা হয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি আমার বকবকানিটা তোমাদের ভালোই লেগেছে। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, হাসি খুশি থাকবে। টাটা, গুড নাইট।